হাঁসগুলো বেশ সুন্দর। হাঁস পানিতে ভেসে বেড়ায়। আমরা নদী, নালা, খাল, বিল, পুকুর, বাড়ির আঙিনা বিভিন্ন জায়গায় হাঁস দেখতে পাই। পানিতে হাঁস সাঁতার কাটে, ঘুরে বেড়ায়, ডাঙায়ও ঘুরে বেড়ায়। বিভিন্ন রকমের হাঁস দেখা যায় বিভিন্ন স্থানে। এই হাঁসগুলো ছুটে চলে, পানিতে ঘুরে বেড়ায়, আবার ডাঙায়ও তারা ঘুরে বেড়ায়। তাদের চলাফেরা বেশ বিচিত্র ধরনের হয়ে থাকে।